নমস্কার, আমি কবিরাজ জ্ঞানরঞ্জন পাল। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যেহেতু এখন শীতের সময় সকলের ঠান্ডা কাশি লেগে থাকে, আমি ঠান্ডা কাশির একটি টিপস আপনাদের সামনে উপস্থাপন করছি। বাসক গাছের ছালের 100 গ্রাম পরিমাণ নিয়ে 1 লিটার জলে সিদ্ধ করে 250 গ্রাম থাকতে নামিয়ে 1 কাপ পরিমাণ সিরাপ 1 চামচ পিপলস চূর্ণ মিশিয়ে খেলে আশা রাখি কাশি রোগ থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অন্যদের শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই ধরনের স্বাস্থ্য ও রোগ নিরাময়মূলক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।